এটার বর্তমান প্রাইস হচ্ছে 1,24,900। এটাতে 15,000 টাকা ডিসকাউন্ট আছে, এখন 1,09,900 টাকা। এই ফ্রিজটার বর্তমান এমআরপি হচ্ছে আপনার 75,900, 7,000 টাকা ডিসকাউন্ট আছে, এখন আপনি 68,900 টাকা পাচ্ছেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। বরাবর মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো কিছু স্যামসাংয়ের ফ্রিজ। এর আগে আমি দেখাইছিলাম এর আগে ইলেকট্রা, আমাদের ভাই হেল্প করছিল, তো আজকেও ভাই হেল্প করবে। তো ভাইয়ের নামটি আজকে আমাদের আরেকবার বলবেন। তো রুবেল হোসেন ভাই আমাদের আজকে হেল্প করবে। তো ভাই আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমাদের আজকে স্যামসাংয়ের ফ্রিজগুলো দেখাবেন, ছোট থেকে শুরু করবেন না বড় থেকে শুরু করবেন? হ্যাঁ ভাই, এখন আমি আপনাকে বড় থেকে, সবচেয়ে স্যামসাংয়ের যেটা বড় ফ্রিজ, বড় থেকে আমি শুরু করব। আমার শোরুমে যেগুলো আছে, হ্যাঁ এটা স্যামসাংয়ের বড় ফ্রিজ। এটা 865K 7058 BS মডেল। এটা 670 লিটার ফ্রিজ। এটা আপনার নন ফাস্ট ফ্রিজ। এই ফ্রিজগুলোর উপরে ডিপ এবং নিচে নর্মাল। এই ফ্রিজগুলো আপনার কনভার্ট করে চালাতে পারবেন এবং অ্যালার্ম ডোর আছে, এবং এই ফ্রিজগুলোর আপনার 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এগুলো বর্তমান প্রাইসটা কত? হ্যাঁ এটার বর্তমান প্রাইস হচ্ছে 1,24,900। এটাতে 15,000 টাকা ডিসকাউন্ট আছে, এখন 1,09,900 টাকা। তারপরে পরবর্তী একটা আছে, এটা হচ্ছে আপনার 551 লিটার। এটা উপরে ডিপ এবং নিচে নর্মাল। এই ফ্রিজগুলো আপনার টুইন কুলিং প্লাস যে ফ্রিজগুলো, এগুলোতে আপনার নন ফাস্ট ফ্রিজ, এগুলোর কম্প্রেসারও আপনার 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এগুলো বর্তমান প্রাইসটা কত হবে? এটার বর্তমান প্রাইস হবে আপনার 98,900, 4,000 টাকা ডিসকাউন্ট, 94,900 টাকা। তারপরে আরেকটা আছে, এটা পরের আছে 415 লিটার। এটা আপনার এটাও নন ফাস্ট ফ্রিজ এবং টুইন কুলিং প্লাস, যেটা আপনার নন ফাস্ট ফ্রিজে টুইন কুলিং হয়ে থাকে, এবং এগুলো কিন্তু আপনার কনভার্ট করে চালানো যায়। এই ফ্রিজটার বর্তমান এমআরপি হচ্ছে আপনার 75,900, 7,000 টাকা ডিসকাউন্ট আছে, এখন আপনি 68,900 টাকা পাচ্ছেন ফ্রিজটা। তার পরবর্তী দুইটা কালেকশন আছে আমার, সেটা নতুন, এবং এই ফ্রিজগুলো কিন্তু আপনার সামনে গ্লাস ডোর। স্যামসাংয়ের সচরাচর গ্লাস ডোর হয় না, শুধু এই দুইটা মডেল আমার গ্লাস ডোর। এটা 415 লিটার এবং এটা 394 লিটার। হ্যাঁ ভিতর ফিচারটা আমি দেখাবো। হ্যাঁ এগুলো স্যামসাংয়ের সবগুলাই নন ফাস্ট, শুধু একটা মডেল আছে ফাস্ট মডেল। আপনার এটা, হ্যাঁ এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার স্যামসাংয়ের যে 415 লিটার, এটা 94,900 টাকা। আপনার 4,000 টাকা ডিসকাউন্ট আছে, এখন পাচ্ছেন আপনি 80,900 টাকায়। আর এই মডেলটির প্রাইসটা কত? হ্যাঁ এই মডেলটাও আপনার গ্লাস ডোর। এটা আপনার 80,900 এবং 4,000 টাকা ডিসকাউন্ট আছে, এটা আপনি 76,900 টাকায় পাচ্ছেন। এটাও আপনার গ্লাস ডোর। আর এরপর থেকে যেগুলো আছে এবং এর উপরেও যেগুলো ছিল সবগুলাই ফাইবার শিট দিয়ে করা। এটা হচ্ছে 345 লিটার। এটাও উপরে ডিপ এবং নিচে নর্মাল। এগুলো সবই টুইন কুলিং প্লাস কনভার্ট করে চালানো যায় ফ্রিজগুলা, এবং ডিজিটাল ইনভার্টার টেকনোলজির ফ্রিজ। আর এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 345 লিটার। এটার এমআরপি হচ্ছে 59,900 টাকা। হ্যাঁ তারপর এটাও একই ফ্রিজ, সেম মডেল, শুধু কালারটা ভিন্ন। এবং পাশে যে আমার আরও 3টা ফ্রিজ আছে সেম মডেল, শুধু বাইরের গেট আপটা আর কালারটা ভিন্ন। এটার মডেলটা হচ্ছে 334K 5532 মডেল, এবং এর কালারটা হচ্ছে 3টা কালার, একটা হচ্ছে ইউটি কালার, একটা ডিএক্স কালার, আর একটা হলো বিএস কালার। এবং এই তিনটার ক্যাপাসিটি হচ্ছে 321 লিটার। এই 3টা ফ্রিজে আপনার নন ফাস্ট ফ্রিজ, উপরে ডিপ এবং নিচে নর্মাল। এই ফ্রিজগুলো টুইন কুলিং প্লাস, এই ফ্রিজগুলো নন ফাস্ট ফ্রিজ, যেটা আপনার খাবারকে সতেজ রাখে, 24 ঘন্টা পর্যন্ত খাবারকে সতেজ রাখবে। হ্যাঁ এটা 59,900, 4,000 টাকা ডিসকাউন্ট আছে, এখন 55,900। আমার এই পাশে, হ্যাঁ এই পাশে আছে ছোট ফ্রিজ আছে, এটা স্যামসাং এর ছোট ফ্রিজ। আপনারা এতক্ষণ একটু বড় দামের ভিতর দেখলেন, এখন একটু কম দামের ভিতর দেখবেন। তা আমাদের এখান থেকে শুরু করেন। হ্যাঁ এটা আমার 253 লিটার ফ্রিজ। এই দুইটা একই মডেল, শুধু কালারটা ভিন্ন, এবং এই ফ্রিজগুলো নন ফাস্ট ফ্রিজ। এগুলো বর্তমান প্রাইসটা কত? এটা বর্তমান প্রাইস 40,900 টাকা, এবং এটা 39,900 টাকা। এগুলো কি বর্তমান ডিসকাউন্ট আছে? না এটা তো বর্তমান ডিসকাউন্ট নাই, শুধু এটাতে আমার আপনি 1,000 টাকা ডিসকাউন্ট আছে এটাতে। তারপরে আছে এগুলো একটু 2020-19 মডেল যেটা আছে, এটা আপনার 278 লিটার। এই ফ্রিজগুলো আপনার ডিজিটাল ইনভার্টার টেকনোলজি ফ্রিজ। এটার আপনার
এমআরপি হবে 47,900 টাকা। এই ফ্রিজগুলোতে 8,000 টাকা ডিসকাউন্ট আছে, এখন আপনি পাচ্ছেন 39,900 টাকায়। হ্যাঁ ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো কিছু ওল্ড মডেল ফ্রিজ যেগুলো আপনার 2016-17 এবং 15-16 মডেল। সেগুলো হচ্ছে আপনার এটা 26 FAK, এটা 2016 সালের মডেল। এটার দাম হচ্ছে 45,900, এখন 11,000 টাকা ডিসকাউন্ট, 34,900 এই ফ্রিজগুলো। আর এইগুলো সবই নন ফ্রস্ট। এখানে আরেকটা ফ্রিজ আছে, এটা দেখেন, এটা হচ্ছে আপনার 280 লিটার, এটা আপনার 42,900, এখন 7,000 টাকা ডিসকাউন্ট আছে, 35,500 টাকা। এগুলো আপনার একটু ওল্ড মডেল। হ্যাঁ, এগুলো সবই গ্লাস ডোর ছাড়া, এগুলো সবই ফাইবার শিট দিয়ে আপনার করা, অ্যাসেম্বলি করা। আর এগুলো স্যামসাংয়ের ফ্রিজগুলো অ্যাসেম্বলি হয় ভিয়েতনামে, মালয়েশিয়াতে, ইন্ডিয়াতে, বিভিন্ন সময় বিভিন্ন দেশে অ্যাসেম্বলি হয়। তারপরে হ্যাঁ, ছোট এই মডেলটা হচ্ছে আপনার 260 লিটার। এই মডেলটার উপরে ডিপ এবং নিচে নর্মাল। এই ফ্রিজটার এমআরপি হচ্ছে 40,900, এটা এখন 6,000 টাকা ডিসকাউন্ট আছে, 34,500 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এই পাশে আছে আপনার একটু বড় ফ্রিজ, এটা ওল্ড মডেল, এটা আপনার 350 লিটার, এটা 45,900 টাকা, এখন 15,000 টাকা ডিসকাউন্ট আছে, এটা আপনি পাচ্ছেন 30,500 টাকায়। ফ্রিজটা কিন্তু দেখতে অনেক বড়, অনেক, হ্যাঁ 15,000 টাকা ডিসকাউন্ট আছে এই ফ্রিজটা। হ্যাঁ, নিচে নর্মাল এবং উপরে ডিপটা। হ্যাঁ ভিউয়ার্স, এই পাশে আরও কিছু স্যামসাংয়ের ফ্রিজ আছে, এগুলো আমাদের নতুন কালেকশন। যেমন এটা আছে 345 লিটার, উপরে ডিপ এবং নিচে নর্মাল। এটা হ্যাঁ, এটা 37K 5032 S8। বর্তমান প্রাইস 60,900 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট আছে, 56,900 টাকা এটার বর্তমান প্রাইস। পরবর্তী আছে একটু ছোট সাইজ 321 লিটার, এটা 278 লিটার, এটা 321 লিটার, এটা নন ফ্রস্ট ফ্রিজ, এটাও টুইন কুলিন প্লাস ফ্রিজ। এই ফ্রিজগুলো আপনার 56,900, এখন 4,000 টাকা ডিসকাউন্ট আছে, 52,900 টাকা এই ফ্রিজগুলো আপনি দিচ্ছি। আরও একটু পাশে আরেকটা আছে 278 লিটার, এটা 30K 3352 S8 মডেল। এই মডেলগুলো 2020-19 মডেল। এই ফ্রিজগুলো আপনি এখন অনেক ডিসকাউন্ট আছে এই ফ্রিজগুলোতে। হ্যাঁ হ্যাঁ, ফ্রিজের এক্সচেঞ্জ অফার আছে, আপনি যে কোনো সচল অচল ফ্রিজ রিপ্লেস করে আপনি এই ফ্রিজগুলো নিতে পারবেন, যে কোনো ব্র্যান্ডের। হ্যাঁ, প্রাইসটা আপনার সচল, যদি ফ্রিজটা সচল থাকে, ঠান্ডা হয় বা বডি ভালো থাকে, তাহলে ছোট ফ্রিজ নিলে ওইটার দাম হবে এই সাইজের। যদি আপনার 200 লিটার থেকে 300 লিটারের মধ্যে ফ্রিজটা নেন, তাহলে আপনার ওটার দাম হবে 4,000 টাকা। আর যদি 300 থেকে 400 লিটারের মধ্যে ফ্রিজটা নেন, তাহলে ওটার দাম হবে 6,000 টাকা। এবং যদি আমার সবচেয়ে বড় ফ্রিজটা নেন 670 লিটার, ওইটার ক্ষেত্রে আপনার ফ্রিজটার দাম হবে 8,000 টাকা, পুরাতন ফ্রিজটার দাম হবে। তারপরে আরও দুইটাই পাশে নতুন কালেকশন আছে আমাদের, এটা দুইটা একই ফ্রিজ, 47 ফ্রিজ। এই ফ্রিজটার দুইটা কালার, একটা ব্ল্যাক, একটা ইউটি কালার। হ্যাঁ, ভিতরের ফিচারটা হচ্ছে আপনার উপরে ডিপ এবং নিচে নর্মাল। এই ফ্রিজগুলো টুইন কুলিং প্লাস ফ্রিজ, এবং এই ফ্রিজগুলো আপনার কনভার্ট করে চালানো যায়। যেমন উপরের অংশ বন্ধ রাখে নিচের অংশ চালু রাখা যায়, নিচের অংশ বন্ধ রেখে নিচের উপরের অংশ চালু রাখা যায়, এভাবে কনভার্ট করে চালানো যায়। এটার বর্তমান দাম হচ্ছে আপনার 78,900 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট আছে, 73,900 টাকা। হ্যাঁ, এটা একই, দুইটা সেম মডেল, শুধু কালারটা আলাদা, কালার ভিন্ন। হ্যাঁ, স্যামসাংয়ের যে এখানে যে দুইটা মডেল আছে, তিনটা মডেল আছে, এই তিনটা হচ্ছে আপনার স্যামসাংয়ের ফার্স্ট মডেল। আমি এতক্ষণ আপনাদের দেখাইছি স্যামসাংয়ের নন ফার্স্ট ফ্রিজ, শুধু স্যামসাংয়ের একটা মডেলে আপনার ফার্স্ট ফ্রিজ হয়, সেটা হচ্ছে RB21। RB21-এর ফ্রিজের ফিচারটা হচ্ছে আপনার ডয়ার সিস্টেম, ডিপটা হবে ডয়ার এবং উপরের অংশটা হবে নর্মাল। এই ফ্রিজে আপনার গুড়ি গুড়ি আইস হবে। এই ফ্রিজটাই আপনার শুধু ফার্স্ট ফ্রিজ, এবং এটার ডিসপ্লেটা সামনে, এই ফ্রিজের ডিসপ্লেটা সামনে, আপনার ফ্রিজটা কত ডিগ্রিতে চলতেছে সেটা আপনি সামনে থেকেই দেখতে পারবেন। এবং এটার বর্তমান প্রাইস হচ্ছে 34,900 টাকা।
ডিসকাউন্ট আছে? না, এগুলোতে কোনো ডিসকাউন্ট নাই। এখানে এটাও সেম মডেল? হ্যাঁ, এটাও সেম মডেল এবং এটা কালারটা হচ্ছে ইউটি কালার, এটা সিলভার কালার, এটা ইউটি কালার এবং আরেকটা আছে আমার রেড কালার। এবং আরেকটা ফ্রিজ আছে আমার RB21, এটাও আপনার ফার্স্ট ফ্রিজ, নিচে ডিপ এবং উপরে নর্মাল, ডিপের অংশটা আপনার ড্রয়ার হবে। এটার প্রাইসটা কত? এটার প্রাইস আপনার 36,900 টাকা এবং এই ফ্রিজটা আপনার কম্প্রেসার 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ফ্রিজের কালেকশন স্যামসাং ফ্রিজের। তো আপনাদের যদি স্যামসাং ফ্রিজ স্যামসাং ব্র্যান্ড যদি পছন্দ হয় তো আপনারা অবশ্যই শোরুমে যোগাযোগ করতে পারেন। আমি শোরুমের নাম্বারটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা চাইলে যে কোনো সময় আপনাদের প্রয়োজনে কল করে বিস্তারিত জানতে পারবেন। আর যারা এখনও চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন যাতে পরবর্তী নতুন কোনো ভিডিও আপনাদের মিস না হয়ে যায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।